নাজমুল উঠে লাইতেছে এই যে দেন আন্দাজের ভিতরে একবার 4-5 বছর রাখলে তো সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম বিডি ইলেকট্রিক ওয়ার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো সুপ্রিয় বন্ধুরা আসলে মূলত আমরা টাঙ্কির আজকে যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংস করার জন্য চেষ্টা করব বা দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে 1 ইঞ্চি ফিটিংস প্লাস্টিকের পিভিসি কোম্পানির হচ্ছে পিভিসি কোম্পানির হচ্ছে প্লাস্টিকের একটি গ্যাসকেট পার্ট, দুটি গ্যাসকেট পার্ট থাকে, একটি মানে ওয়াশার পার্ট, আর একটা সেট দিব ধর একটা গ্যাসকেট লো টেবিলটা কিছু দাম শুধু বাইরে দিতে টেবিলে চলবে। ওকে এবার নিচে দিয়ে যাও। না না কোনটা থাকলে প্লাস্টিকের না বাইরে দিয়ে খোল মুস্তফা কামাল ঘুমের ঠেলায় আছে না দেন্দা হয়ে গেছে, কালে আর রাত কাম করছে তো লাগান দেন্দা হয়ে গেছে গা শুল মাইরা মাইরা গিয়ে। দেখুন আশেপাশে জায়গাটা একটু দেখাই, গাছ আর গাছ। এটা হচ্ছে তিতাস মজুমেকান্দি প্রাইমারি স্কুলের পাশে আছি আমরা। চিঠি লাগাইল একটা আয়া ঘর 1 ইঞ্চি টি লাগাইলে সেটা তার টেপটা লাও না উঠে যা ধর ধর এটা নামে লাগে উডির হুডে লেবি না উডির হুডে একবারে বঞ্চ আস্তে উড়ি সাইয়া সেরা গোল্ড 1000 লিটার 1000 লিটার এটা হচ্ছে সেরা গোল্ড। তোলে সেরা আর কি দেয় না এ দিলে ডাই বাজে গিয়া ধ্যান থাকবো ইটা দে 1 ইঞ্চি যে বরাবর লাগলে হিমকা সাপ দিলাম ধরো রেডি হরা ঠিক এই বরাবর আছে স্টার্টার করো এ 8 দাগ গুগল দাগ দে আরে একটু এদিকে হলে সমস্যা নেই দে দেন মুস্তফা একটা সোজা জানলা তো না মানে কি দাগ দে ইয়ার হলো বুঝে মুস্তফা দাগ দিতে আছে দেয়া জানা সাপো যদি দেশে চলবো চারে সাইড গোল করে দাগ দিয়া এগুলো আমাকে টান দিয়ান আলগি দেন তার নি শাসন দে এবার টিভি সা সোজা রাখ আর নিচে জানিস এবার টিভি সা ফটাফট একটু বিস্তি রাখ সমস্যা নাই দে হয়েছে
একটু একটু ফাঁকড়া দিয়ে তো আবার এমনি তারা করলে কেমনি এটারে এমুক রাখ হচ্ছে একটু বাইরের দিকে রাখ হালকা আরে এত লাগান তুই দে দে একটু বাইরের দিকে রাখ মুস্তফা ব্যাস হয়েছে আটটা মাঝে দে টাঙ্কি ব্রিজ পর আগে ধর নাজমুল ধর সমস্যা নেই দীর্ঘ সময় করছিলাম একটু বাড়াবাড়ি দাম লাগে বলছি সুন্দর প্লেন 31 কাটলো লাগা আর একটা নিভেল লবি এটা নিভেল লাগাইবে না 31 সকেট 1 ইঞ্চি টাঙ্কি ফিটিংস প্লাস্টিকের 1 ইঞ্চি 8 সকেট আছে প্লাস্টিকের একটা ইয়েলো নিভেল একটা বুঝতে পারি কিছু 8 সকেট 1 ইঞ্চি এলবা আছে তো 1 ইঞ্চি 5 ফুল দিয়ে দেন যাবে না 1 ইঞ্চি এটা লাগা আগে এটা পরে দিয়েছিল ও সোলার জারু নিয়ে জারু আর লাগবে না দিয়ে দি আচ্ছা হইছে না আর কি দিতাম ইউনিয়ন দিতাম এলবো দে পানি ছাইরা দিছে অন হালকা একটু আসা লাগবে না বলে ইন্ডিয়া ছাইরা দিছে ইন্ডিয়া বাইঙ্গে আর একটা জলেবি নিফিল দিয়া একটা ইউনিয়ন লাগাবি হয়েছে তাক এবার ইয়ে নিয়ে ফেললো একটা ত্রিপুরার একটা নিয়ে ফেললো মুস্তফা নাজমুল দুজনে থেটে পেছনে ব্যস্ত আকাশ মেঘলা আসবে বৃষ্টি ঠান্ডা কাম করতেছি রাতকে ধর কাম করছে আবার আরে 1 ইঞ্চি দিয়ে দে 1 ইঞ্চি 5 আছে না দুনিয়ার ভাই ইউনিয়ন দিতাম কেন এনে দিছি তো এই যে জোর ভাই ইউনিয়ন দিতাম হয় ইউনিয়ন লো ইউনিয়নের ক্যাপ পাট নিচে রাখবি এটা উপরে দিয়ে দে সত্যি ভালোবাস 2 ফাট নিচে দিয়ে দিবি ওকে ঠিক আছে ওকে চলো এবারে এইটা লাগা ইউনিয়নের ফাট লাগা ওইসে রাখ চলবো রাখ লাগা ইউনিয়নের ফাট লাগান শেষ এখন নিচে একটা এলবো দুইটা আচ্ছা এবার এটা গেল এবার এটা লাগা
কোন দিক দিলে ফোনে সুইলা চাই এলো এদিকে ফোনে ঠিক আছে এটারে এদিকে ফিটিং করবি এনে একটা নিফেলরে একটা নিফেল একটা টিলো 1 ইঞ্চি একটা নিফেল একটা টিলো সোজা কর বুঝছি ওকে এটা শেষ ব্যাস আর একটু এটা করুন দে जैसे बॉल बाल्ब ओके বন্ধ করে রাখ এখানে একটা টি লাগাবি টি এটা নিয়ে ফেললো 1 ইঞ্চি নিয়ে ফেললো 1 ইঞ্চি টাঙ্কি ফিটিংস 1 ইঞ্চি টাঙ্কি ফিটিংসের পরে 1 ইঞ্চি টি 1 ইঞ্চি নিফেল 1 ইঞ্চি বল বাল্ব যেটা টানা গেট বাল্বও বলা হয় বা বল বাল্বও বলা হয় তারপর হবে নিফেল তারপর হবে টি 31 ফুট টি গো আচ্ছা আচ্ছা এইটা ইউনিটের ঘর দিয়ে দেবো তো দে একই দিশা তো দে ইউনিয়ন লো ফরা দেবে এদিকে ফরা দিলে চলো ধর 1 ইঞ্চি ইউনিয়নের পাট ক্যাপ পাট কোন দিকে রাখলাম বাইরের দিকে ক্যাফের দিকে রাখবো তেরা আছে খোল নতুন করে সুন্দর আগারে তেরা হ্যাঁ তেরা এই সেটটা সাফা দিয়ে রাখ লাগা বুঝতে ভাই পাইপ ব্রাশটা দিন উত্তর ভিজ দেওয়া নিচে ধর লাগলে কো টাইট দে বাসের হয়ে ইয়ে লাগা একটা নিফিল দে তো একটা নিফিল দেন বাস হয়েছে চলবো নিফিলটা লাগে ডামি দিনে টিটা লাগালে ডামি দিনে টি এদিকে কাটতে থাকবো ঠিক আছে একটা 30 ফুটের নিফিলের আছে দে নিপেল ওকে এদিকে রাখো লাগাও ওকে এবার এদিক থাকুক এবার ইঞ্চি টেপ লাও ওইসে লারিচ্ছে এটা ফরক বললাম এই যে তো আগে এটা নিলাম ফরের দিকে এটা নিলাম এটা দিকে থেকে ইয়া লাগবে একটা পাইপ এনতে 5 দিয়া ইঞ্চি টেপটা দেন 1 ইঞ্চি টেল বলো এলবো আর ইঞ্চি টেপটা লেন 1 ইঞ্চি টেপ এলবো আর ইঞ্চি টেপ নতুন ইঞ্চি টেপ দিতেছ না এনাদের এইটার উপর দিয়ে আইব তুই ধর এক আর টাচ নিল সান ও প্লাটা রাখ দেন আর স্যার তুই স্যার এটা এমনি ধরে মাপ দেন না হ্যাঁ ধর এটা ধর এনে ধরচ্ছা এটা এমনি মাপ না দিলে এমনি দিল না নন ছিল সুরি কোন দিলাম না এটা নরমাল সিকুন if it then what of to has kara ফিটিং fitting dik ke
ফাইভ জি ইয়ে যে কোন কোম্পানি মদিনা নিয়েছেন না কোন কোম্পানি দিকে আর কি সরু আর কে মারতেছে 9 ইঞ্চি কাট মজুমাল্লাবাড়ি মজুমে কান্দি আমরা এখন আছি মজুমে কান্দি মজুমে কান্দি তেল বলো তেটে পেশা অল কুইকলি আইয়ে বৃষ্টি আইয়ে তাড়াতাড়ি কর আকাশের পরিস্থিতি ভালো না লেগে যাবে আরেকটা লো আনাম চাই লবি যে শুনতে যে ভিডিও করতেছি শুন বলে আনাম চাই লবি আস্তে আস্তে লবি একবারে পুরা সুন্দর তো মারবি এটা তো লাগাইলা আমরা কুমিল্লা জেলাধীন এটা হচ্ছে তিতাস থানা মজুমিকান্দি গ্রামে আমরা আছি এখন বর্তমানে মোস্তফা কামাল এবং নাজমুল হাসান তারপর হচ্ছে আমি জহির ভাই আর